ওয়েলকাম টু মাই চ্যানেল মাহিস বিউটি জোন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, আমিও সাবধানে আছি। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে তোমাদের সাথে একটা রিকোয়েস্টেড ভিডিও, একটা ফানি চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুব মজা লাগে, খুব ভাল লাগে, আর আমি খুব এক্সাইটেড থাকি এই ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো এর আগে আমার চ্যানেলে আমি অনেক স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও করেছি, তোমরা যদি দেখে না থাকো দেখে নিও, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া রয়েছে। তো আজকে আমি যে চ্যালেঞ্জটা করব সেটাও একটা স্নেজিং চ্যালেঞ্জ, এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটা করার জন্য। তো এমনিতে আমার চ্যালেঞ্জ ভিডিও একটুখানি লেট হয় আপলোড করতে, কারণ সবসময় পসিবল হয়ে ওঠে না বলে আমার একটু লেট হয়। বাট তোমরা আমাকে রিকোয়েস্ট করতে থেকো, আমি একদিন না একদিন সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। একটু দেরি হবে বাট আমি নিশ্চয়ই করব। তো আজকে আমি যে চ্যালেঞ্জ ভিডিওটা করব সেটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ, বাট সেটা করব হচ্ছে, স্নিজটা করব কি দিয়ে তোমরা জানো? যদিও তোমরা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো, সেটা করব হচ্ছে আমি ব্ল্যাক পেপার দিয়ে। ইয়েস, গোলমরিচের গুঁড়ো দিয়ে, ব্ল্যাক পেপার পাউডার দিয়ে। তো জানি না ব্যাপারটা কি হতে চলেছে, আদেও স্নেজ হবে কি না, না আমি হ্যাচ্চো হ্যাচ্চো, তো যদি না হয় তো হলো, নাক ফাক জ্বলে গেলে আমি জানি না। বাট তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো আমি নিশ্চয়ই সেটা করব। তো তার জন্য দেখো আমি নিয়েছি গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার পাউডার, দেখতে পাচ্ছ কতটা ব্ল্যাক পেপার নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর সাথে অ্যাজ ইউজুয়াল হ্যান্ডকি নিয়েছি, কারণ এটা ছাড়া তো হবে না। তো এটা ছাড়া স্নিজ করলে, ঠিক আছে সেটা নাই বললাম। তো এই যে আমি নিয়েছি, এটা আমি স্মেলটা নিয়ে আমি দেখবো আমার স্নিজ হয় কি না। অনেক আমার ইউটিউবের ফ্রেন্ডের আমি দেখেছি যে এটা নেওয়ার পর সবাই হ্যাচ্চো হুচ্চো অনেক কিছু করছে, বাট আমি এখনো অবধি ট্রাই করিনি, জানি না আমার হবে কি না হ্যাচ্চো। বাট চলো আজকে আমি তোমাদের সামনে ট্রাই করছি এটা আমার হ্যাচ্চো বা স্নিজ হবে কি না। আমি সুপার এক্সাইটেড, বাট একটু একটু ভয় লাগছে, কারণ এতদিন আমি যেগুলো দিয়ে স্নিজ করেছি সেগুলো নাকটা জ্বলার ব্যাপার ছিল না, বাট এটা ডাইরেক্ট তো নাকে গেলে কি হতে চলেছে আমি জানি না। বাট ঠিক আছে, মনে সাহস নিয়ে আমি স্নিজ করবো। ওকে, চলো চলো চলো, 1 2 3 স্টার্ট। ওকে, স্ট্রং একটা স্মেল আছে, বাট আমার কোনো স্নিজ আসছে না। স্নিজের বদলে গোটা গায়ে ছিটে গেল। তো এই ঝাল ঝালও আছে, গোলমরিচ তো ঝালই হয়। এটা কি হলো? চলো আবার করি তো। আমি যখন স্মেল নিচ্ছিলাম তখন কিন্তু হালকা একটা স্নিজ হয়েছে, বাট এটা আমি নেওয়ার পর হাতে নেওয়ার পর যখন আমি নাকে দিলাম, পুরো ডাস্টগুলো পাউডারগুলো নাকের ভেতরে ঢুকে গেছে। জ্বালা তো করছে, বাট স্নিজও হচ্ছে। এগুলো কি হচ্ছে? আমি একবার জাস্ট
নাকের ভেতরে দিয়েছি, নাকের ভেতরে গেছে, কিন্তু আমি বুঝতে পারছি, আমি ফিল করতে পারছি। আরেকবার দেখি। এরকম ভাবে করার থেকে আমি যদি নাকের ভেতর হালকা করে দিই তাহলে কিন্তু স্নিজটা ভালো হচ্ছে। তো আমি আরেকবার ট্রাই করি। কটা স্নিজ হয়েছে আমি জানি না, এর আগেও আমি অনেক স্নিজিং চ্যালেঞ্জ করেছি, বাট সেগুলোর আমি স্নিজগুলো কাউন্ট করতে পেরেছিলাম। বাট আজকের স্নিজগুলো আমি একটাও কাউন্ট করতে পারিনি, কারণ কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। কটা হলো আমি বলতে পারবো না। তোমরা যদি কাউন্ট করে থাকো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমি কটা স্নিজ করেছি। চলো আমি লাস্ট বারের মতো আরেকবার ইন করছি, কারণ স্মেল করলে কিছুই হচ্ছে না, কিছু হচ্ছে না। আমি নাকের মধ্যে ইন করছি। তো আমি জানি না কটা স্নিজ হয়েছে, আমার এখনো কিন্তু স্নিজ আসছে, আমার নাকের ভেতরটা না পুরো সুর করছে। তো আমি এখন স্নিজ মনে হয় দিতেই থাকবো, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমাকে তোমরা কমেন্ট করে জানিও আমার এই ব্ল্যাক পেপার দিয়ে কি সরি আমাকে তোমরা কমেন্ট করে জানিও আমার এই ব্ল্যাক পেপার দিয়ে স্নিজটা তোমাদের কেমন লাগলো, আমার এই স্নিজিং চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা, আমি আর কথা বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো, কারণ নাকের ভেতরটা যেমন জ্বলছে তেমন স্নিজ আসছে, তেমন সুর করছে। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে হিট করো, প্রচুর লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক কমেন্ট করো। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসছো, আমাকে নতুন দেখছো, তাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখো আমার চোখ দিয়েও পর্যন্ত জল বেরিয়ে গেছে, আর নাকের ভিতর প্রচণ্ড জ্বালা করছে। তো তার জন্য আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। একটু দেরি হবে, বাট আমি নিশ্চয়ই সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।